ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ঐশিস ওয়ার্ল্ড। আজকে হঠাৎ করে আমরা বের হয়ে গিয়েছি, আর এই বের হওয়ার পর আমরা যে রোডে ছিলাম সেটা নিয়ে কিছুটা সময় দিচ্ছে আপনাদের। তো এখন সন্ধ্যা 6টা বাজে, বাট ওয়েদারটা দেখুন কতটাই অন্যরকম, মানে বৃষ্টি হবে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, যদিও আরও আধা ঘন্টা বাকি আছে সন্ধ্যা হওয়ার। একটু শেয়ার করে নিচ্ছি আমাদের রাস্তাঘাটের কি অবস্থা, মিরপুর এলাকার এটা। তো আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে আজকে আমার এই ব্লগটি। অ্যাকচুয়ালি আমরা খেতে বের হয়েছিলাম, আর এই সময়টা রাস্তাঘাটের কি অবস্থা, কীরকম কি হয়েছে সেটাই আজকে এই ব্লগটির মাধ্যমে দেখিয়ে দিচ্ছে ভিউয়ার্স। রাস্তাটা এতটাই ভালো লাগছিল, ওয়েদারটাও ভালো লাগছিল, তো আমার কাছে মনে হয়েছিল আমার ভিউয়ার্সদের আমি শেয়ার করে ফেলি। ইয়েস, তো ভিউয়ার্স বলেছিলাম আজকে ওয়েদারটা একটু বৃষ্টি হবে, বৃষ্টি অলরেডি হয়ে গেছে, মানে হচ্ছে আর কি। আমরা এখন ধানমন্ডিতে আসছি, তো মনে হয়েছে একটু শেয়ার করি বাংলাদেশের বৃষ্টি। এরকম ওয়েদারে ভালো লাগে, তাই না? আসলে খুব ভালো লাগছে ওয়েদারটা। আদনান, তোমার কাছে এরকম ওয়েদার কেমন লাগছে? শোনা যায় না, জোরে বলো। ভালো লাগছে। কেমন ভালো লাগছে একটু ডেসক্রাইব করো। পছন্দ আমারও তো সবসময় এরকম ওয়েদার পছন্দ। যখন আমি স্কুল কলেজে পড়তাম তখন ভালো লাগতো না, কারণ তখন এরকম ওয়েদারে ঘুম আসতো বা মজা করতে ইচ্ছে করতো, পড়ালেখা করতে ইচ্ছে করতো না। বাট এখন ভালো লাগে, এখন তো লেখাপড়া নাই, তো এই জন্য এই ওয়েদারটা খুব ভালো লাগে। তো আরও বেশি ভালো লাগে সবাইকে নিয়ে থাকতে আর কি। ধরো বাসায় সবাই আছে, আমার আম্মুকে, ভাই বোন, ভাইয়া ভাবি সবাইকে নিয়ে থাকতে ভালো লাগে এরকম ওয়েদারে। আর ঘুরতে গেলে তো ভালোই লাগে। তো থ্যাংক ইউ আদনান, এরকম সুন্দর ওয়েদার দেখাচ্ছ, প্লাস মজার একটা জায়গা নিয়ে কেক খাওয়ালা। তো ভিউয়ার্স আপনারাই বলুন আজকের ওয়েদারটা কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লেগেছে, তাই না? তাই তো আপনাদের সাথে আমি সবসময় ভালো লাগা কিছু শেয়ার করে ফেলি। বৃষ্টি হচ্ছে, এটা হাতিরপুল এলাকায় চলে আসছি, বাসার কাছেই। সুন্দর লাগছে ওয়েদারটা আজকে। ব্যাস এই তো বাসার কাছে যেহেতু চলে এসেছি, এখন তো বিদায় নিতে হবে, তাই না? কিছুটা সময় আপনাদের সাথে থেকে আসলে ভালো লেগেছে। অ্যাকচুয়ালি ওয়েদার সবাই পছন্দ করে, তাই না? তাই তো মনে হয়েছে আমার ভিউয়ার্সরাও খুব পছন্দ করে নেবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, সবসময় এই দোয়াটা করে আমি এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ।